সবাইকে ক্রিয়েটিভ এক্সপ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে প্যারাগ্রাফগুলো ইংলিশ এবং বাংলায় দেওয়া আছে। বোঝার সুবিধার্থে আমরা প্রত্যেকটি লাইন ইংলিশ টু বাংলা মিনিং করে বুঝাই দিব। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যার যেভাবে দরকার দেখে নিতে পারবেন। অনেক সময় অ্যাসাইনমেন্ট লেখার প্রয়োজন পড়লে ওখান থেকে দেখে নিতে পারবেন। A rainy day. A rainy day is a day when it rains almost all day long. একটি বৃষ্টির দিন এমন একটি দিন যখন এটি প্রায় সারা দিন ধরেই বৃষ্টি হয়। A rainy day brings delightful weather with a cool breeze and rain showers. একটি বৃষ্টির দিন একটি শীতল বাতাস এবং বৃষ্টির ঝর্ণা সহ আনন্দদায়ক আবহাওয়া নিয়ে আসে। It welcomed mostly by people of all age group including kids, adults and other people. এটি শিশু, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক মানুষ সহ সকল বয়সের লোকেরাই স্বাগত জানায়। The roads become muddy and slippery. রাস্তাগুলো কর্দমাক্ত এবং পিচ্ছিল হয়ে যায়। One cannot go out without an umbrella. কেউই ছাতা ছাড়া বের হতে পারেন না। Rainy day can also offer a fun break to students at most of the school declare holiday due to the heavy rain to avoid the chances of accident. এটি একটি মজার বিরতি দিতে পারে কারণ বেশিরভাগ স্কুল দুর্ঘটনার সম্ভাবনা এড়াতে ভারী বৃষ্টির কারণে ছুটি ঘোষণা করেন। It plays an essential role for farmers as it helps them in the growth and nourishment of crops. এটি কৃষকদের জন্য একটি অপরিহার্য ভূমিকা পালন করে কারণ এটি তাদের ফসলের বৃদ্ধি এবং পুষ্টিতে সহায়তা করে। Rainy day is also a blessing for trees, plants, birds and animals. বৃষ্টির দিন গাছপালা, পাখি এবং প্রাণীদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। Rainy day provides relief to a tropical country from intense heat wave. বৃষ্টির দিন একটি গ্রীষ্মমণ্ডলীয় দেশকে তীব্র তাপপ্রবাহ থেকে স্বস্তি দেয়। But there are also some wrong sides to this, as excess rain can destroy several crops, fruits and make the situation harder for poor people. কিন্তু এটির কিছু খারাপ দিকও আছে কারণ অতিরিক্ত বৃষ্টি অনেক ফসল, ফল নষ্ট করে দিতে পারে এবং দরিদ্র মানুষের জন্য পরিস্থিতি আরও কঠিন করে তুলতে পারে। But staying in home rainy day is more enjoyable for all kinds of people. তবে ঘরে থাকা বৃষ্টির দিনটি সব ধরনের মানুষের জন্যই খুব উপভোগ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জীবন সুন্দর হোক, পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক।